আপনি যতই স্টাইলিশ বা স্মার্ট হন না কেন, যদি আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয় তাহলে তো আপনার পার্সোনালিটি নষ্ট হয়ে যাবে। তখন প্রায় সকলেই আপনার সাথে কথা বললেও দূরত্ব বজায় রাখবে। তাই অনেকেই মুখে দুর্গন্ধের কারণে অস্বস্তিতে পড়তে হয়। দিনে দুইবার ব্রাশ করার পরেও, বিভিন্ন মাউথ স্প্রে ইউজ করার পরেও যেন গন্ধ থেকেই যায়। বিশেষজ্ঞদের মতে মুখের ভেতর বিশেষ কিছু ব্যাকটেরিয়ার কারণে এটি হয়ে থাকে। মুখ ঢেকে কথা বলা ছাড়া কোনো উপায়ই থাকে না। তাই আজ এই ভিডিওটির মাধ্যমে জানব ঘরোয়া কিছু প্রতিকারের সাহায্যে মুখের গন্ধ দূর করার উপায় সম্পর্কে। নারকেল তেল, হ্যাঁ, এই তেলে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান নিমেষে গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াদের মেরে ফেলে, ফলে মুখের গন্ধ দূর হতে সময় লাগে না। এক্ষেত্রে এক চামচ নারকেল তেল মুখে নিয়ে ভালো করে কুলকুচি করুন। কমপক্ষে 5 মিনিট ধরে এটি করুন, গন্ধ দূর হয়ে যাবে। লবণ ও সরিষার তেল, মুখের দুর্গন্ধ দূর করতে লবণ ও সরিষার তেল বেশ কার্যকরী। 1/2 চামচ লবণের সাথে 2 থেকে 3 ফোঁটা সরিষার তেল মিশিয়ে নিন এবং তারপর আঙুল দিয়ে দাঁত ও মাড়িতে আলতোভাবে মাসাজ করুন। কয়েকদিন ধরে এটি করলেই এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। লবঙ্গ, লবঙ্গ যে দাঁতের ব্যথা থেকে মুক্তি দেয় এটা প্রায় সকলেরই জানা, তবে এর সাহায্যেও মুখের গন্ধ থেকেও মুক্তি পাওয়া যায়। মুখে লবঙ্গ রেখে দিলে বা চিবালে এটি ব্যাকটেরিয়াদের মেরে ফেলে ও দুর্গন্ধ থেকে মুক্তি দেয়। মৌরি, খাবার পরে অনেকেই এটিকে মুখশুদ্ধি হিসাবে ব্যবহার করেন। এতে রয়েছে অ্যান্টিবায়োটেরিয়াল প্রপার্টিজ যা মুখের ভেতরে থাকা ব্যাকটেরিয়াদের মেরে ফেলে, ফলে দুর্গন্ধও দূর হয়ে যায়। পেয়ারার পাতা, এই পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়াও এই পাতা যদি জলে সিদ্ধ করে সেই জল দিয়ে মুখ কুলকুচি করা যায় তাহলেও মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। লেবুর রস, মুখের দুর্গন্ধ দূর করতে নিয়মিত লেবুর রস পান করুন। লেবুতে উপস্থিত সাইট্রিক অ্যাসিড মুখের ভেতরে থাকা জীবাণুদের মেরে ফেলে। এক্ষেত্রে 1 কাপ জলে 2 চামচ লেবুর রস দিয়ে ভালো করে কুলকুচি করলেও ভালোই ফল পাওয়া যায়। এটি মুখের দুর্গন্ধের সমস্যাও অনেকটাই কমিয়ে দেয়। পুদিনা পাতা, পুদিনা পাতাকে প্রাকৃতিক মাউথ ফ্রেশনার বলা হয়ে থাকে। রোজ নিয়ম করে 2 থেকে 3টি পুদিনা পাতা চিবিয়ে খান, কিছুদিনের মধ্যেই মুখের দুর্গন্ধ একদম পালাবে। বেকিং সোডা, শরীরের অন্দরে অ্যাসিড লেভেলকে ঠিক রাখার মধ্য দিয়ে মুখের দুর্গন্ধ দূর করে বেকিং সোডা। 1 গ্লাস জলে অল্প পরিমাণে বেকিং সোডা মিশিয়ে কুলকুচি করুন, দেখবেন দারুণ ফল পাবেন। সোডা দিয়ে ব্রাশ করলেও মুখের দুর্গন্ধের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও নিয়মিত 2 বার করে ব্রাশ করতে হবে সঠিক নিয়ম মেনে। শুধু দাঁত নয়, দাঁতের পাশাপাশি জিভকেও পরিষ্কার রাখতে হবে। মুখের দুর্গন্ধ দূর করতে পর্যাপ্ত পরিমাণে অবশ্যই জল পান করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।